হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের মাঝে নিয়ে এলাম নতুন আরও একটি বড় ভিডিও। আশা করছি তোমরা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর সকলে কিন্তু আমার এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, আর আমার সব ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে আমি তোমাদের জন্য এরকম নতুন নতুন ভিডিও করতে থাকবো। আজকে সকাল থেকে ছিল টিপটিপ বৃষ্টি, তারই মধ্যে আমাদের কাজ করতে কিন্তু অনেকটা পরিমাণই কষ্ট হয়েছে। তো কিভাবে সেই কাজগুলো আমরা কমপ্লিট করলাম তাই শেয়ার করব তোমাদের সাথে আজকে এই ভিডিওতে। তো তোমরা সবাই আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আর আমরা আজকে এই টিপটিপ বৃষ্টির মধ্যে কাজ করেছি এবং তোমাদের জন্য ভিডিও তৈরি করেছি। তো এগুলো করতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়েছে, তাই সবাই মিলে আমার এই ভিডিওতে লাইক করে দেবে আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাথে অনেক বক বক করলাম, তো চলো শুরু করা যাক এই ভিডিওটি। তো তোমাদের আমি আশপাশটা ঘুরে দেখাচ্ছি। দেখো, এখনও টিপ টিপ বৃষ্টি পড়ছে, চারদিক পুরো ভেজা, আর আজকে কিন্তু খুবই ঠান্ডা পড়েছে। আর আজকে আমরা এই মুরগিটা রান্না করব, তো সেটা আমি দেখাচ্ছি। তো বৃষ্টি হোক আর যাই হোক, রান্না তো করতেই হবে, তাই না? কষ্ট হলেও করার কিছু নেই, না হলে আমরা খাবো কি বলো? তো যাই হোক, এখানে হচ্ছে কি আম্মু কষ্ট হলেও আমাদের জন্য রান্না করছে। এখানে আম্মু চাল ধুয়ে নিচ্ছে। আর দেখো, বৃষ্টির মধ্যে মুরগিগুলো আমাদের ঘরে উঠে বসে রয়েছে। আর ভাই দেখো, সকালে উঠে একটা ফুল হাতা গেঞ্জি পরে আব্বুর জুতা পায়ে দিয়ে ছাতা নিয়ে হাঁটছে বাইরে, দেখো। আর আমার এখানে দুটো চুলায় আগুন ধরে নিয়েছে। আর দেখো, মুরগিটা কেটে নিয়েছে। আর এখানে রয়েছে চিংড়ি মাছ। আর এখানে আজকে আম্মু খিচুড়ি রান্না করবে, যেহেতু শুক্রবার হলে আম্মু আমাদের জন্য খিচুড়ি রান্না করে। এক চুলায় বসিয়েছে ভাত, আর এক চুলায় বসিয়েছে খিচুড়ি। আর এখানে হয়তো আম্মু শুটকি মাছ ভেজে নিচ্ছে। আর এখানে দেখাচ্ছে চিংড়ি মাছ, মুরগির গোস্ত, আলু ভাজি, তারপরে রান্না করার জন্য যেই মশলাগুলো লাগবে সেগুলো সবই একবারে বেটে নিচ্ছে। তো চিংড়ি মাছে এখন আম্মু যেগুলো মশলা লাগবে সবই মাখিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে গিয়ে এখানে চিংড়ি মাছগুলোকে তেলে খুব ভালো মতো ভেজে নিচ্ছে। ভেজে নেওয়া হয়ে গেলে চিংড়ি মাছটাকে এখন রান্না করে নিচ্ছে আম্মু। তো দেখো, এই তো স্মেল বের হয়েছিল কিন্তু অনেক সুন্দর, খেতেও কিন্তু হয়েছিল অনেক মজা চিংড়ি মাছটা। তো তারপরে দেখো, মুরগির মাংসটা রান্না করে নিচ্ছে আম্মু, প্রায় রান্না করা হয়ে গিয়েছে। আর দেখো, টিপ টিপ বৃষ্টি থামছেই না এখনও। আর আম্মু যেগুলো রান্না করেছে সব এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছে। দেখো, মুরগির মাংস, আলু ভাজি আর চিংড়ি মাছ। আর আজকের দিনটা অনেক ঠান্ডা পড়েছিল কিন্তু। তারপরে তো চলে আসলো আম্মু ঘরের কাজ করতে। ঘরের কাজও বাকি ছিল অনেক, তো সেগুলো আম্মু কমপ্লিট করছে। তো প্রথমে শুরু করেছে আম্মু বিছানা ঝাড়ু দিয়ে। বিছানাগুলো প্রথমে আম্মু একে একে গুছিয়ে নিচ্ছে। তো তোমাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওতে লাইক করে দেবে। তো আম্মু দেখো, এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে বিছানাটা গুছানো। তো তারপরে আম্মু এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো বাইরের আবহাওয়াটা দেখো, এখনও বৃষ্টি পড়তেই আছে, কোনো থামার নামই নিচ্ছে না। তো তাও আম্মু কষ্ট করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে খুব ভালো মতো। আর এদিকে দেখো, আমার ভাই শুধু দৌড়াদৌড়ি করছে। আমার ভাই কিন্তু খুবই দুষ্টু, শুধু দুষ্টামি করে বেড়াচ্ছে। তো তোমাদের এই ভিডিওতে আমি আরেকটা কথাও বলে দিচ্ছি, আমাদের ফেসবুকে কিন্তু একটা পেজ খোলা আছে। পেজটার নাম হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলটার নামই দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম সেটাই আমাদের ফেসবুক পেজের নাম, লামিয়াস ডেইলি লাইফ। তো তোমরা অবশ্যই আমাদের সেই পেজটিতে ঘুরে আসবে এবং সবাই আমাদের পেজটিকে ফলো দিয়ে আসবে। তো দেখো, এর মধ্যে আমার আম্মু ঘরটাও মুছে নিচ্ছে। সব ঘরগুলো আম্মু একসাথে খুব ভালো মতো মুছে নিচ্ছে। তো এরই মধ্যে আম্মু হচ্ছে রান্নাঘরটা মুছে নিয়েছে, দেন চুলার উপরে খড়ি বসে তারপর হচ্ছে কি আম্মু আমার ভাইকে রেডি করে দিচ্ছে।
যেহেতু আজকে শুক্রবার আমার ভাই নামাজে যাবে। তো সে এখন চুপচাপ ভদ্র ছেলের মতো রেডি হচ্ছে, কারণ যদি সে একটু দুষ্টামি করে তাহলে কিন্তু তাকে হচ্ছে গিয়ে নামাজ পড়তে নিয়ে যাওয়া হবে না। তার জন্য সে খুব ভদ্রভাবে রেডি হচ্ছে। তারপরে এই যে আমি তার জন্য নিয়ে এলাম টুপি। সে টুপি পরে এখন সম্পূর্ণ রেডি। এখন তাকে আম্মু এখন মুখে একটু ক্রিম দিয়ে দেবে। আর দেখো এখন কি ভদ্র, আর একটু আগে দুষ্টামি করছিল অনেক। তো যাই হোক, সে রেডি হয়ে খুবই দুষ্টামি করছে। তো এই দেখো সে কেমন করছে এখন। তো এরই মধ্যে আমার আপু একটু বাইরে গিয়েছিল, তাই বাইরের থেকে এগুলো জিনিস নিয়ে এসেছে ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে ফুলকপি, আর এটা লাউ, আর হচ্ছে এটা বরবটি। তো দেখো সে পানির পরে এখন এদিক থেকে এদিক ঘুরে বেড়াচ্ছে, কারণ আব্বু এখনও গোসল করে নাই। আব্বু গোসল করে রেডি হবে, তারপর তাকে নিয়ে যাওয়া হবে। তো সবাই নামাজ পড়া থেকে চলে এসেছে। এদিকে আমার বোনও গোসল করে নিয়েছে, তার জন্য আমার আম্মু বোনের মাথাটা একটু আঁচড়িয়ে দিচ্ছে। তো দেখো আমার বোনের চুলগুলো মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। তো এরপর আমি নিচে সব কিছু নামিয়ে নিয়েছি। এখন আমরা সবাই এখানে বসে একসাথে হচ্ছে গিয়ে ভাত খাবো। তো এই দেখো সবাই মিলে একসাথে বসেছে ভাত খাওয়ার জন্য। আর এভাবে করে কিন্তু একসাথে মিলে ভাত খাওয়ার মজাটাই আলাদা। তো তারপরে প্রায় বিকেলের দিকে দেখো আমাদের দুটো মুরগি একসাথে মারামারি করছিল, তাই আমি আর কি সেটাই ভিডিও করে নিয়েছি। আর আম্মু এদিকে মুরগিটাকে ছাড়াচ্ছে। তারপরে বিকালের দিকে হচ্ছে এই দেখো আম্মু ঘরগুলো ঝাড়ু, মানে ঘরের বিছানাগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছে। এরপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছে। বিকেল আর কি যেগুলো টুকিটাকি কাজ করতে হয় সবই এখন আমরা সেরে ফেলবো। তারপর আম্মু চলে গিয়েছে কাপড় উঠাতে। তবে দেখো আমার সব কাপড়গুলো উঠিয়ে নিচ্ছে, যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে তাই কাপড়গুলো উঠিয়ে নিচ্ছে। আর তখন কিন্তু আবহাওয়াটা একটু ভালো হয়ে গিয়েছিল, মানে আর বৃষ্টি পড়ছিল না। এদিকে দেখো আমাদের মুরগি আর আমাদের মুরগির বাচ্চাগুলো কি কিউট, তাই না? আর এখানে দেখো এই মুরগিটা কিন্তু 1-2 দিন আগে শুধু বাচ্চা দিয়েছে। দেখো বাচ্চাগুলো কি ছোট ছোট আর কত কিউট। আর আগে যে মুরগিটা দেখলে সেটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। তো এরপরে আম্মু উঠোনটাকে আবারও ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমার ভাই বোন হচ্ছে ওপাশে খেলছে। দেখো আবার ঝাড়ু দেওয়ার সামনে চলে এসেছে, শুধু দুষ্টামি করছে। আমার ভাই শুধু দুষ্টামি করবে আর সব কাজে শুধু ডিস্টার্ব করে। তো যাই হোক, এরপরে আম্মু কিছু থালা বাসন ছিল সেগুলো হচ্ছে মুছে উঠিয়ে নিচ্ছে আর কি। আর এর মধ্যে আমার বোন হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে ধরে এনেছে আর সেগুলো হচ্ছে আম্মুর হাতে দিচ্ছে। তারপরে সব থালা বাসন মুছে ঘরে আনা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আম্মু সব থালা বাসনগুলো একে একে গুছিয়ে নিচ্ছে। তো এই দেখো আম্মুর গুছিয়ে নেওয়া প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রায় এগুলো কাজ সব শেষ করতে আর কি সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এরই মধ্যে আমাদের বাড়িতে চলে এসেছিল একটা বিয়ের কার্ড, আর এই বিয়েটা হলো আগামী শুক্রবার। তো আমরা তো খুবই এক্সাইটেড এই বিয়েটার জন্য। আর এই বিয়েটা কিন্তু আমাদের পাশের বাড়িতেই, মানে আমাদের খুব কাছে, মানে আমাদের পাশের বাড়ি মানে তো আমাদের খুবই কাছে। তোমার ভাই তো আরও খুশি, বলতেছে যে শুক্রবার কবে আসবে, শুক্রবার কবে আসবে। তো সেই বিয়ের ভিডিওটা কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই আমার এই চ্যানেলে কন্টিনিউ থাকবে। যদি তোমরা আমার এই চ্যানেলে বিয়ের ভিডিওটা দেখতে চাও কিংবা গায়ে হলুদের ভিডিও দেখতে চাও, তো সবসময় আমার চ্যানেলে তোমরা অ্যাক্টিভ থাকবে, তাহলে পেয়ে যাবে অবশ্যই। তো হচ্ছে এরপর সব কাপড়গুলো যেগুলো ঘরে এনেছি সেগুলো গুছিয়ে নিয়েছি। তো তারপর এই যে সন্ধ্যার দিকে আমাদের সবার পেয়েছিল খুব খিদে, তো বাইরে থেকে আমরা আনিয়ে নিয়েছি গ্রিল আর নান রুটি। তো সেটা আমার এখানে বের করছে দেখো। আর ভাই কিন্তু এগুলো খাবার খেতে খুব পছন্দ করে, তো তার জন্যই হচ্ছে বিশেষত আনা এগুলো। তো তারপর দেখো সবাই মিলে হচ্ছে আমরা একসাথে খাচ্ছি। তো
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমার এই চ্যানেলের কোন টাইপের ভিডিওগুলো তোমাদের বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই অনুযায়ী আমরা ভিডিও করার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো এই দেখো আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি, আর আমার ভাই দেখো এখানে হাই দিয়ে দিচ্ছে। তো আজকে তোমাদের সাথে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।